বাচ্চারা, আমি হয়তো কালকে থেকে আর তোমাদের জন্য আইসক্রিম বিক্রি করতে আসতে পারবো না। আরে আঙ্কেল, তুমি এমন করে কেন বলতেছো? কি হয়েছে তোমার? বাচ্চারা, তোমরা কেউ আমাকে ভালোবাসো না, তোমরা কেউ আমাকে সাপোর্ট করো না। এমন করে বলো না আঙ্কেল, আমরা তো সবাই তোমাকে অনেক ভালোবাসি। বাচ্চারা, তোমরা সবাই যদি সত্যি আমাকে ভালোবাসে থাকো তাহলে আমার চ্যানেলটি সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে সবাইকে আজকে আমি ফ্রিতে আইসক্রিম বানিয়ে খাওয়াবো। আচ্ছা আঙ্কেল, আমরা সবাই মিলে এখনই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা ফ্রিতে আইসক্রিম খেতে চাও তারা এক্ষুনি আঙ্কেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।